বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমি এসআরএস ম্যাজিক বার থেকে সিদ্দিকুর রহমান সবুজ। সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা একটি রেডিও রিসিভার অ্যান্ড এমপ্লিফায়ার দেখাবো। তার আগে আমাদের এসআরএস ম্যাজিক বাজার আসার ঠিকানাটা বলে দিব। আমাদের এসআরএস ম্যাজিক বাজার আসার ঠিকানা ঢাকা বাবুবাজার ব্রিজ সংলগ্ন চড়াইল খেলা মাঠের সামনে। আর অতি সহজে আপনারা চিনবেন, ঢাকা বাবুবাজার ব্রিজ পার হয়ে শুধু বলবেন চড়াইল খেলা মাঠ, এবং সেই চড়াইল খেলা মাঠের সামনে আমাদের এসআরএস ম্যাজিক বাজারের শোরুম। এই যেই সাউন্ড সিস্টেমটা আমরা দেখাবো সানিও ব্র্যান্ডের, মেড ইন জাপান। মডেল হলো JVC-Jcx2400k, মানে 2400k মডেলটা সানিও। এটা 12 ইঞ্চি 4টা স্পিকার বাজবে, এবি সিস্টেম। আর সেটের ওয়েট 17 থেকে 20 কেজি অথবা 19 কেজি হবে। আর এটা এফএম রেডিও, যেখানে যা আছে যাবতীয় সব ফাংশনগুলো 100% এটা রানি। তার আগে আমরা বলে রাখি, এই বডিটা কিন্তু কাঠ বডি, এবং পিছন দিকে বিশাল বড় এমপ্লিফায়ারটি দেখেন। এটা প্রায় 1955 অথবা 58 সালের। প্রায় সাউন্ড সিস্টেমটি বয়স 50 মতো হয়ে গেছে, তারপর এখনও জগজগা। আর এই এমপ্লিফায়ারগুলো যারা ব্যবহার করেন তাদের তো বলার কিছু নেই। এগুলো এমন সাউন্ড কোয়ালিটি, এত টিকসই, 50 বছর 70 বছর আসলে কিছু হয় না। এটা মনে হইতেছে যে এটা শিকনকারীতে হাতে বানানো হয়েছে, তা না। এটা যে সিস্টেমটি আছে এটা কিন্তু আসলে অরিজিনাল সিস্টেম। এটা কেউ অনেক সময় ভুল বুঝতে পারেন, এটা কিন্তু অরিজিনাল যে সিস্টেমটা সেটাই। আমরা এখন একটু মোবাইল দিয়ে গান বাজা দেখাবো, এটা কোয়ালিটিটা। আমরা কিন্তু অনেক সময় অনেক গান পরিপূর্ণ দেখাতে পারি না, আমাদের বিভিন্ন সমস্যা থাকে, সেই কারণে আমরা এটা পিছন সাইড দেখাবো। এটার স্পিকারগুলো, এই যে স্পিকারগুলো কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন। এখানে 2 পেয়ার স্পিকার আছে, একটা হলো 3800 ওয়াটের আর একটা 2000 ওয়াট। এটা vx700 মডেল, আর একটা হলো 500 মডেলের। গোল্ডেন কালারটা 2000 ওয়াট, সিলভার কালারটা 3800 ওয়াট। যদি এই স্পিকার কারো দরকার হয়, সে আপনারা সরাসরি আসতে পারেন। আমরা সিঙ্গেল স্পিকার বিক্রি করব, এবং এই এমপ্লিফায়ারটা আমরা সিঙ্গেল বাই সিঙ্গেল বিক্রি করব। আর অনেকে আবার অনেক সময় অনেক কোয়ালিটি স্পিকার দরকার হয়, যেমন এখানে একটি স্পিকার আছে শার্পের এফডি কোম্পানি, 8 ইঞ্চি কাছাকাছি। এগুলো আমাদের বিক্রি। সোনি আছে একটি সোনি সিটি 777, এটা আমাদের বিক্রি। এরকম অসংখ্য স্পিকার আমাদের কাছে আসে, সারাউন্ড আছে, যদি আপনাদের দরকার হয়। আবার এখানে আছে অডিও, যেটাকে বলা হয় অডিও ক্যাসেট বাজানোর প্লেয়ার। এগুলো লাগলে আপনারা এসআরএস ম্যাজিক বাজার আসবেন, আমরা আপনাদেরকে দিতে পারবো। আজকে সংক্ষিপ্তভাবে এখানে সানসুই অথবা ছানিও বিভিন্ন কোয়ালিটির আমাদের এখানে সাউন্ড সিস্টেম পাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।